ବାଲେଶ୍ୱର ନୀଳଗିରିରେ ଜଣେ କାର୍ଯ୍ୟରତ ସାମ୍ବାଦିକଙ୍କ ପ୍ରତି ପୋଲିସର ଅମାନୁଷିକ ଅତ୍ୟାଚାର ପ୍ରତିବାଦରେ ସୁନ୍ଦରଗଡ଼ ପ୍ରେସ୍ କ୍ଲବ ଏବଂ ସାମ୍ବାଦିକ ସଂଘ ପକ୍ଷରୁ ବିକ୍ଷୋଭ ପ୍ରଦର୍ଶନ କରାଯାଇଛି ଚିକିତ୍ସାଧୀନ ଅବସ୍ଥାରେ ସାମ୍ବାଦିକଙ୍କ ଗୋଡ଼ରେ ବେଢ଼ି ପକାଇବା ଘଟଣାରେ ଜଡ଼ିତ ପୋଲିସ ଅଧିକାରୀଙ୍କ ବିରୁଦ୍ଧରେ ଦୃଢ଼ କାର୍ଯ୍ୟାନୁଷ୍ଠାନ ଦାବି କରାଯାଇଛି ଜିଲ୍ଲା ପ୍ରେସ୍ କ୍ଲବ ଭବନରୁ ସାମ୍ବାଦିକମାନେ କଳା ବ୍ୟାଜ୍ ପରିଧାନ କରି ଏକ ଶୋଭାଯାତ୍ରାରେ ଜିଲ୍ଲାପାଳଙ୍କ আৱাসিক কাৰ্যালয়েৰে পঁচিবলৈ মুখ্যমন্ত্ৰীক উদ্দেশ্য এক স্মাৰক পত্ৰ প্ৰদান কৰা পুলিচ যে বাশ্বৰ নীলগিৰি সাম্বদিক অমানৱীয় ভাৱেৰে যে মাড় মাৰিকি তুমি স্বাস্থ্যকেন্দ্ৰৰে বেডি পকাইকি ৰখিলা এই ঘটনা আমি সম্পূৰ্ণভাৱে নিন্দা কৰু কেৱল চৰকাৰ এই যি সংপৃক্ত আই এছ চি কু বদলি কৰিদে হ'ব নাই আমি এই দাবী কৰোঁ সুন্দৰগড় প্ৰেছ ক্লব আৰু সুন্দৰগড় সমস্ত সাংবাদিক মান তৰফ আমি দাবী কৰোঁ অতি শীঘ্ৰ সেই আই এ চি সেই চাকি বহিষ্কৃত করা যাও এবং তা কড়া কার্যানুষ্ঠান গ্রহণ করা যাও। যদি সরকার এ নিয়ে কি কৌশি প্রকার কাজানুষ্ঠান গ্রহণ নকর আগামী দিনের রাজারে সমস্ত সাংবাদিক ও সরকার বি এক বড় আন্দোলন নিশ্চিত ভাবে হব এবং সরকার এপ্রিম অতি শীঘ্র সেই যে আইআইসি চাকি বহিষ্কৃত করতু এ আমার দাবি